নমস্কার, আমি ডক্টর দেবদীপ কর সুস্থ দেহ চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকার আরোগ্য কামনা করে শুরু করব আমার আজকের আলোচনা। আপনাদের মধ্যে অনেকেই আমাকে ফোন করে, হোয়াটসঅ্যাপ করে বা মেসেজ করে জানতে চেয়েছেন বাচ্চাদের সর্দি কাশির সমস্যা সম্বন্ধে। আপনারা অনেকেই জানিয়েছেন আপনাদের বাচ্চারা সারা বছর সর্দি কাশির সমস্যায় ভুগছে। হয় হাঁচি, কাশি, নাক দিয়ে জল পড়া, জ্বর, সর্দি, গলা ব্যথা, টনসিলাইটিস, বুকের কফ বসে যাওয়া, হাঁপানি ইত্যাদি কোনো না কোনো সমস্যা আপনাদের বাচ্চার থেকেই যাচ্ছে। প্রত্যেক মাসে আপনাকে বাচ্চার সর্দি কাশির চিকিৎসা করাতে হচ্ছে। সে হোমিওপ্যাথি হোক বা অ্যালোপ্যাথি হোক বা অন্য কোনো সিস্টেমই হোক, আপনাকে বাচ্চার সর্দি কাশির সমস্যার চিকিৎসা করতে হচ্ছে। আপনি প্রত্যেক মাসেই বাচ্চাকে নিয়ে কোনো ডক্টরের কাছে যাচ্ছেন, উনি বলছেন ওয়েদার চেঞ্জের জন্য হয়েছে অথবা অ্যালার্জির কারণে হয়েছে। কিন্তু রোগটা কি আপনারা জানতে চেয়েছেন। এর থেকে কি আপনাদের বাচ্চারা সুস্থ হবে না? এই নিয়েই আমি আজকে আলোচনা করব। এটা হচ্ছে সর্দি কাশির ধাত, সাসেপ্টিবিলিটি টু কোল্ড। আমরা এই ধরনের বাচ্চাদেরকে বলে থাকি ব্যারোমেট্রিক চাইল্ড। ব্যারোমিটার যেমন টেম্পারেচার আপ ডাউন ইন্ডিকেট করে, ঠিক সেই রকমই এই বাচ্চাগুলো এতটাই সেন্সিটিভ হয় যে ওয়েদারের সামান্যতম পরিবর্তনে এদের সর্দি কাশির সমস্যা শুরু হয়ে যায়। আজকে আপনার বাচ্চার নাক দিয়ে জ্বর পড়া শুরু হচ্ছে মানেই আপনি বুঝতে পারছেন ওয়েদার চেঞ্জ হচ্ছে, বা সামান্যতম ওয়েদার চেঞ্জ হয়েছে কি হয়নি আপনি লক্ষ্য করবেন আপনার বাচ্চার নাক দিয়ে জল পড়া, হাঁচি, কাশি শুরু হয়ে গেল। হ্যাঁ, এটা অবশ্যই একটা অ্যালার্জিক ডিজিজ, অ্যালার্জিক রাইনাইটিস বা ডাস্ট অ্যালার্জি। এই ধরনের বাচ্চাদের ডাস্ট অ্যালার্জি বা অন্য কোনো খাবার থেকে অ্যালার্জি থাকতেই হবে। কিন্তু এর ট্রিটমেন্ট কি, এর থেকে সুস্থ হওয়ার উপায় কি, সেই নিয়ে আমি আলোচনা করব। এর সঙ্গে যদি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, যেমন বাবা মায়ের সর্দি কাশি বা বাবার বাড়ির বংশে বা মায়ের বাড়ির বংশে সর্দি কাশি হাঁপানি ইত্যাদি সমস্যা থাকে, তাহলে এই ধরনের বাচ্চাদের সমস্যা খুব ঘন ঘন হতে পারে। শুধু হাঁপানি সর্দি কাশি থাকলেই যে বাচ্চার মধ্যে এই প্রবণতা আসবে এমন নয়। কোনো চর্মরোগ যেমন এক্সিমা বা স্কিন অ্যালার্জি যদি থাকে, তাহলেও বাচ্চার মধ্যে এই ধরনের সর্দি কাশির ধাত তৈরি হতে পারে। এই জন্য আমরা সবসময় বাচ্চার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা বংশ ইতিহাস জানার চেষ্টা করি। অনেক সময় ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা বংশে সেভাবে সর্দি কাশির ধাত থাকে না, কিন্তু আপনার বাচ্চার সর্দি কাশির ধাত তৈরি হয়েছে। কিভাবে? হয়তো দেখা যাবে আপনার বাচ্চার কখনো কোনো বড় ফুসফুসজনিত রোগ হয়েছিল, হয়তো আপনার বাচ্চার ছোটবেলায় নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিস বা যক্ষ্মা বা টিবি রোগ হয়েছিল। এই রোগগুলোর পর থেকেও সর্দি কাশির সমস্যা তৈরি হয় এবং বছরের পর বছর এটা থেকে যায়। যেসব বাচ্চাগুলো এই ধরনের সর্দি কাশির ধাত বা ডায়াসিস নিয়ে তৈরি, এদের প্রাথমিক লক্ষণ হচ্ছে অল্পতেই একটু ওয়েদার চেঞ্জেই নাক দিয়ে জল পড়তে শুরু করে। এরপরে আস্তে আস্তে নাকের ভিতরে মিউকাস মেমব্রেন মোটা হয়ে যায় এবং পলিপ তৈরি হয়, সেই জন্য নাক বন্ধ হয়ে আসে। সামান্য ওয়েদার চেঞ্জ বা সামান্য কারণেই এদের সর্দি কাশির সমস্যা তৈরি হয়। প্রথমে নাক দিয়ে জল পড়া,
তারপর হাঁচি, কাশি, গলায় ব্যথা ইত্যাদি হয়। কয়েক বছর এইভাবে ভোগার পরে আস্তে আস্তে বাচ্চার বুকে সর্দি জমতে থাকে, বাচ্চার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। এর মূল কারণ কিন্তু সেই অ্যালার্জি। এখানে যদি আপনি অ্যালার্জি টেস্ট করেন, দেখা যাবে ডাস্ট অ্যালার্জি এবং অন্যান্য বিভিন্ন খাবার থেকে আপনার বাচ্চার অ্যালার্জি হচ্ছে। এখানে আমরা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করে আপনার বাচ্চাকে সম্পূর্ণ সুস্থ করতে পারি। তবে হ্যাঁ, বয়স একটা বড় ফ্যাক্টর। যেখানে আপনার বাচ্চা 8 থেকে 10 বছরের নিচে, সেখানে আপনার বাচ্চার সাকসেস রেট অনেক অনেক বেশি। কিন্তু যদি আপনার বাচ্চার বয়স বেড়ে যায়, 14 বছর 15 বছর হয়ে যায়, তখন কিন্তু তখন কিন্তু পুরোটা সারানো নাও যেতে পারে। যত বয়স বাড়বে, অর্থাৎ যত বেশি বয়সে আপনি আপনার বাচ্চার চিকিৎসা শুরু করবেন, আপনার বাচ্চার কিওরেবিলিটি রেট অতটাই কমতে থাকবে। কাজেই আমি প্রত্যেকটি বাবা মাকে অনুরোধ করব, যাদের এই ধরনের শিশু আছে, যাদের সন্তান এই ধরনের সর্দি কাশির সমস্যায় ভুগছে, তারা যত তাড়াতাড়ি পারবেন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসক দিয়ে ট্রিটমেন্ট করুন। ট্রিটমেন্ট প্রসিডিওর সম্বন্ধে আমার কিছু বলার আছে। যখন সর্দি কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, আপনারা তো অবশ্যই আমাদের কাছে নিয়ে আসেন, আমরা ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করি। কিন্তু এই রোগের মূল ট্রিটমেন্ট হচ্ছে যখন আপনার বাচ্চা সুস্থ আছে, স্বাভাবিক আছে। আপনারা হয়তো অবাক হচ্ছেন, সুস্থ বাচ্চাকে আমি কেন চিকিৎসার জন্য নিয়ে যাব? হ্যাঁ, এটাই চিকিৎসার সুসময়। যখন সর্দি কাশি, জ্বর বা হাঁপানির সমস্যা নিয়ে আসছেন, তখন আমাকে এমন কিছু মেডিসিন সিলেকশন করতে হয় যা খুব সহজে এবং তাড়াতাড়ি আপনার বাচ্চাকে আরোগ্য করে দেয়। কিন্তু আপনার বাচ্চার ইমিউনিটি পাওয়ার বাড়ানো বা সর্দি কাশির প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর মতো কোনো ওষুধ ওই মুহূর্তে আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না। সেই ধরনের ওষুধ যদি আমি ওই টাইমে দিয়ে থাকি, আপনার বাচ্চার সর্দি কাশির সমস্যা 2 গুণ 3 গুণ 4 গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। কাজেই যখন একেও সর্দি কাশি আছে, জ্বর আছে, হাঁপানি আছে, তখন আমাকে কিছু ওষুধ দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব রিলিফ করাতে হবে। এক্ষেত্রে ছোট্ট কথা বলে রাখবো, এই ধরনের বাচ্চাদেরকে আমরা চট করে অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন দিয়ে সর্দি কাশি কমিয়ে দিতে পারি না। অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন দিলেই এদের সর্দি কাশির সমস্যা চট করে কমে যাবে, কিন্তু সঙ্গে সঙ্গে বুকে সর্দি বসে গিয়ে হাঁপানি বা শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। কাজেই ধীরে সুস্থে আস্তে আস্তে ট্রিটমেন্ট করতে হয়। 7 দিন বা 10 দিন ট্রিটমেন্ট করার পরে যখন আপনার বাচ্চা খানিকটা সুস্থ হয়ে আসে, তখন কিন্তু আমরা এই প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ওষুধগুলো দিয়ে থাকি, মানে অ্যান্টিমায়াজমেটিক ট্রিটমেন্ট করার সুযোগ পায়। কাজেই বাবা মায়েরা অবশ্যই মনে রাখবেন, যখন আপনার বাচ্চা সুস্থ আছে তখন দয়া করে মনে করে চিকিৎসার জন্য আনবেন, তবেই কিন্তু আপনার বাচ্চা সুস্থ হবে, ইমিউনিটি পাওয়ার বাড়বে। সেই সঙ্গে অ্যালার্জি টেস্ট করে যে ফ্যাক্টর বা যে সব জিনিস থেকে অ্যালার্জি আছে পাওয়া যাবে, সেইগুলোকে আপনাকে যতটা সম্ভব বর্জন করতে হবে, সেইগুলোর থেকে আপনার বাচ্চাকে যতটা সম্ভব দূরে রাখতে হবে। এই ধরনের হোমিওপ্যাথিক চিকিৎসা কিন্তু একটু দীর্ঘস্থায়ী ট্রিটমেন্ট, আপনাকে মোটামুটি 1 বছর ট্রিটমেন্ট করতে হবে। আমি একথা বলছি না যে 1 বছর ট্রিটমেন্ট করার পরে আপনি উন্নতি দেখতে পাবেন। ওষুধ খাওয়ার দিন 15 পর থেকেই আপনি উন্নতি লক্ষণ
আপনি দেখতে পাবেন। 1 মাস 2 মাস পর থেকে আপনি দেখতে পাবেন সেই আগের মতো অত ঘন ঘন আপনার বাচ্চার সর্দি কাশি বা অ্যালার্জি বা হাঁপানি হচ্ছে না। ভালো থাকার টাইম পিরিয়ড আস্তে আস্তে বাড়বে। কিন্তু এই ইমিউনিটি তৈরি করার জন্য আমাদেরকে 1 বছর টাইম আপনাকে দিতেই হবে। তাহলে আপনি দেখবেন 1 বছর ট্রিটমেন্ট করার পরে আপনার বাচ্চা অনেক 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 ভালো আছে। আপনার বাচ্চাকে সারা বছর বা সারা মাস ওষুধ খাওয়াতে হচ্ছে না। বছরে 2 বা 3টে সর্দি কাশি, ওয়েদার চেঞ্জের সময় সর্দি কাশি, যেটা খুব স্বাভাবিক ব্যাপার, সেইটুকুই থাকবে। সারা বছর সর্দি কাশির সমস্যা থাকবে না। কাজেই এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা নিচের ফোন নাম্বারে ফোন করে, SMS করে বা হোয়াটসঅ্যাপ করে আমার সঙ্গে আলোচনা করতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, বাচ্চাদেরকে সুস্থ রাখুন। নমস্কার।